নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে সমস্ত ভাইয়েরা আসাম পুলিশ রাইফেলে আবেদন করতে চাইছেন, তো তাদের জন্য একটা ভালো খবর। আজকে আমি আপনাদের A to Z অনলাইনে কিভাবে আপনাদের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন। এসসি এবং এসটি ওবিসিদের কোনো রকম টাকা পয়সা লাগবে না, আপনারা বিনামূল্যে আবেদন করতে পারবেন। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদের সমস্ত ডিটেলস দেখাবো। আমার নাম সুজয় সরকার, আপনারা দেখছেন টেক সুজয় সিএসসি। আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করেন, অবিলম্বে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পেতে। তো গাইজ, আপনাদের সামনে আপনাদের সমস্ত ডকুমেন্টস আপনারা রেডি করে রাখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইজ, চলে এসেছি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে। এখানকার লিঙ্ক আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি পেজে চলে আসতে পারবেন। এখানে সর্বপ্রথমে গাইজ আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে। তারপরে গাইস, এখানে আপনাদের যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেরকম রাইফেলম্যানের জন্য আবেদন করছি, তো আপনারা যেটা ইচ্ছে সেটা চয়েস করে নিতে পারেন। ভালো ভালো 6টা পোস্ট আছে, আপনাদের ইচ্ছা মতন আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তো রাইফেলের জন্য 10 পাস করে থাকলে আপনারা আবেদনযোগ্য। এখানে এসসি এসটি ওবিসিরা সবাই আবেদন করতে পারবেন। তো আমি যেহেতু এসসি, তো আমরা সেটা এসসি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে গাইস, এখানে নিচের দিকে পেজটা লোডিং নিয়ে নেবেন। লোডিং নেওয়ার পর গাইস দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের সমস্ত ডিটেল চলে এসেছিলো। মিস্টার, আপনি ম্যারিড না সিঙ্গেল সেটা দিয়ে দিবেন। আপনার আধার নাম্বার দিয়ে দিবেন। আপনার নামটা আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন, ফার্স্ট নাম এবং লাস্ট নেমটা আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। বাবার নাম আপনারা সম্পূর্ণ বসাবেন। তারপরে আপনাদের মায়ের নামটা বসিয়ে দেবেন। ডেট অফ বার্থটা আপনারা সঠিকভাবে বসাবেন। আপনারা যে ধর্মটা পালন করেন সেই ধর্মটা সঠিকভাবে বসাবেন। আপনাদের ফোন নাম্বারটা আপনার সঠিকভাবে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা আপনার সঠিকভাবে বসিয়ে দেবেন এবং ইমেল আইডিটা, এই দুটো যেন মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা আপনাদের যে ভ্যালিড থাকে। এবং আপনারা এসসি এসটির মধ্যে যদি এই সব ধর্মের ক্যাটাগরির মধ্যে আপনারা অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে সিলেক্ট করবেন, না সেটা দরকার নেই। তো তারপরে গাইস নিচের দিকে বলা হয়েছে, আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভিলেজ, আপনাদের পোস্ট, তপন, আপনাদের যে জেলা সেটা আপনার সঠিকভাবে সিলেক্ট করতে হবে। ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট, স্টেট, এগুলো সঠিকভাবে সমস্ত কিছু আপনার সঠিকভাবে ফিল আপ করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, পিনকোড সিলেক্ট করে নেবেন। তারপর গাইস এখানে আপনাদের এসসি কার্ড, এসটি কার্ড, ওবিসি কার্ড যদি থাকে তো আপনাদের 50 থেকে 80 কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে জিপিজি ফরম্যাটে। তো এখানে আপলোড করে দেবেন। তারপরে গাইস এখানে নিচের দিকে স্ক্রল করলে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো এখানে আপনাদের সেম অ্যাড্রেস হয়ে থাকলে তো সেম অ্যাড্রেস দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আপনার সঠিকভাবে ফর্ম ফিল আপ করার পর আপনাদের এসসি কার্ডটা আপনার সঠিকভাবে আপলোড করে দেবেন। তারপরে গাইস 50 থেকে 80 কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। তারপরে গাইস আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো এখানে আপনারা মাধ্যমিক পাশে আবেদন করে দেবেন, অসুবিধা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন একটু উপরের দিকে আপনারা এক্সট্রা কোয়ালিফিকেশনও দিতে পারেন, তো দরকার নেই তার, আপনারা মাধ্যমিক পাস দিয়ে দেবেন। তারপর কোন বোর্ড থেকে আপনারা মাধ্যমিকটা পাস করেছেন সেটা আপনারা সঠিকভাবে উল্লেখ করে দেবেন। তো আমরা যেই বোর্ড থেকে মাধ্যমিক পাসটা করেছি আমরা সেই বোর্ডটা উল্লেখ করে দিচ্ছি। তো আপনারা যে বোর্ড থেকে মাধ্যমিক পাসটা দিয়েছেন সেই বোর্ডটা উল্লেখ করে দেবেন সঠিকভাবে। কোনো অসুবিধা নেই। আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। তো বোর্ডটা আমরা সঠিকভাবে সিলেক্ট করে নিচ্ছি, তো আপনারা সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। পাসিং ইয়ার্স কত সালে সেটা দিয়ে দিবেন। টোটাল মার্কস কত পেয়েছিলেন মাধ্যমিকে সেটা বসিয়ে দেবেন। মার্কস কত পার্সেন্ট ছিল সেটা দিয়ে দিবেন এবং এভারেজ কত ছিল সেটাও আপনারা বসিয়ে দেবেন। তো এগুলো সমস্ত ডিটেলস সমস্ত সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান যদি থাকে তো আপনারা দিতে পারেন, কিংবা আপনাদের আদার্স কোনো যদি ডিগ্রি থাকে তাহলে আপনারা দিতে পারেন। তো আমাদের এইসব দেওয়ার কোনো দরকার নেই, আমরা এইসব কোনো কিছুই দেবো না। তো নিচের দিকে দেখতেই পাচ্ছেন আপনারা কি অনলাইনে সব কিছু আপলোড করবেন। তো হ্যাঁ, আমরা অনলাইনে করব, তার জন্য ওখানে আই এগ্রিতে ক্লিক করতে হবে। তো আই এগ্রিতে ক্লিক করার পর গাইস এগুলো ডকুমেন্টস আপনাদের অনলাইনে আপলোড করতে হবে। তো আমরা আই এগ্রিতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর গাইস এখানে আপনাদের বলা হয়েছে ক্লিক করবেন। তো ক্লিক করার পর গাইস এখানে আপনাদের বলা হয়েছে আপনাদের যে ডকুমেন্টসগুলো আপলোড করবেন, এখানে ক্লিক করার পর এগুলো আপনাদের আর কোনো কিছু সিলেক্ট হবে না। তো এগুলো যেরকম আছে সেরকমই থাকবে, তো এগুলো সেরকম থাকতে দেবেন। তো এখানে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি আপনাদের আপলোড করতে হবে। তো ছবিটা গাইস আপনাদের 30 থেকে 50 কেবির মধ্যে এবং আপনাদের মাধ্যমিকের মার্কশিট 30 থেকে 50 কেবির মধ্যে আপলোড করতে হবে। এবং এখানে আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে আপনারা আধার কার্ড, ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং আরও ডকুমেন্টস আপনারা আপলোড করতে পারবেন। তো আমরা আধার কার্ড আপলোড করব। তো আধার কার্ডের জন্য আপনাদের 50 থেকে 80 কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। তো আপলোডটা আপনারা সঠিকভাবে করে দেবেন। করার পর গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্লেসের কথা বলা হয়েছে। তো প্লেস আপনাদের যেটা ঠিকানা
যেটা গ্রামের নাম সেটা আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে গাইস নিচের দিকে ক্যাপচার কথা উল্লেখ করা হয়েছে, তো ক্যাপচাটা আপনারা সঠিকভাবে ফিল করে দেবেন। ফিল করার পর গাইস এখানে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো সমস্ত ডিটেলস আমার সঠিকভাবে ফিল করা হয়ে গেছে, তো আপনারা সঠিকভাবে ফিল করে নেবেন। তো ফিল করার পর গাইস আপনারা এখানে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর গাইস পেজটা লোডিং নিয়ে নেবে। তো লোডিং নেওয়ার পর গাইস এভাবে একটা পপ চলে আসবে, এখানে আপনাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর গাইস এখানে আপনাদের ফর্ম ফিল আপটা সঠিকভাবে সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার নাম চলে এসেছে, আইডি নাম্বার চলে এসেছে, সমস্ত ডিটেলস এখানে শো করছে। তো এখানে আপনারা প্রিন্ট অ্যাপ্লিকেশন, তো এখানে আপনারা আপনাদের ডকুমেন্টসটা প্রিন্ট করতে পারেন। তো আমার ডকুমেন্টসটা আমি সঠিকভাবে প্রিন্ট করে নিচ্ছি, আমি পিডিএফ করে সেভ করে নিচ্ছি। তো এইভাবে গাইস আপনারা বিনামূল্যেই আবেদন করতে পারবেন। তো আজকের জন্য ব্যাস এইটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।